কাস্টমার আসসালামু আলাইকুম। তো আমাদের এখানে একটা R15 ভার্সন 3 ইন্দু ভার্সন এটা আসছিল। তো এটার গাড়িটার অনেক ব্যাড সাউন্ড ছিল, ইঞ্জিন অনেক বাজে সাউন্ড ছিল। তো এটা আমি আর কি এটা সাউন্ডটা শোনাইতে পারি নাই। এটা তো এটা ইন্দু ভার্সন, এটা ইঞ্জিন খুলাইছি, এটার কানেক্টিং গেছিলো আপনার খুলাইছি, আপাতত এখনও খোলা শেষ করি নাই। তো এটা কানেক্টিং গেছে সিলিন্ডার ব্লক, ক্যাম, লোকার আর টাইমিং চেন, এটি আপাতত চেঞ্জ করবো। এটি অর্ডার দিছি মালের। তো এটার সাউন্ডটা ভাই চাবিটা দেন দিই আপনার গাড়ি। তো এই সাউন্ডের সেম সাউন্ড, এটা হলো ইন্দোনেশিয়ান আর এটা হলো ইন্ডিয়ান আর কি। তো এই ভার্সন 3 তো সেম কেস, এটা তো আপনার ওই সাউন্ড এরকমই। তো আমরা এটা তো বলছি যে ভাই এটাতে চেঞ্জ করতে হবে। এই গাড়িটা তো এই সেম কেস, আপনার এই গাড়িটা তো একই সাউন্ড। তো আমি এই সাউন্ডটা শোনাই আপনাদেরকে, তাহলে বুঝবেন যে আসলে মানে ওই গাড়ির সাউন্ডটা কেমন ছিল। এটা শোনার জন্য আপনাকে এই গাড়িটার আমি সাউন্ডটা শোনাচ্ছি, তা আপনারা শুনলে বুঝবেন কি অবস্থা। আশা করি বুঝতে পারছেন যে সাউন্ডের কি অবস্থা। একদম ক্যারক্যার ক্যারক্যার মানে বাড়ি মারতাছে একটা, মানে ক্যারক্যার সাউন্ড দিতেছে। তো এটা হলো ইন্ডিয়ান আর কি, ইন্ডিয়ান ভার্সন 3 আর এটা হলো ইন্দোনেশিয়ান। তো সেম কেস, এটা তো আপনার কেসটা এরকমই সাউন্ড ছিল। তো আমরা এটা বাই আসছে দিয়ে গেছে কালকে আমাদেরকে গাড়িটা, তো মাল অর্ডার দেওয়া আছে। তো আমরা মালটা আজকে এসে হয়তো ফিটিং করতে পারি, আজকে বা হয়তো কালকে ফিটিং করতে পারি এটা গাড়িটা। তো এটার ইঞ্জিন এটা, আর ওই যে সিলিন্ডার ব্লক সব খুলাইছি, এনে আছে সব। তো মূলত আমি এটার তো সাউন্ড আপনাদেরকে শোনাইতে পারি না, এই কারণে সব যেতে মানে আমি ওই গাড়িটার সাউন্ড শুনাইলাম, যাতে করে আপনারা ধারণা দিতে পারলাম কিছুটা যে সাউন্ডটা এইরকম ছিল। মানে এর থেকে মানে কিছুটা কম বেশ হতে পারে, এটা সাউন্ড একটু আর একটু বেশি ছিল, ওটারও সাউন্ড অনেক বাজে সাউন্ড, হয়তো আমি ওভাবে শোনাইতে পারতেছি না। তো দুই গাড়িরই সাউন্ড সেম। আর কানেক্টিং রড বলেন, আর ওই সিলিন্ডার ব্লক, আর ওই যে ক্যাম, লকার, টাইমিং চেন, এই কয়েকটা জিনিস চেঞ্জের ব্যাপার আছে। তো এগুলো চেঞ্জ করবো আর কি।